আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও দেওয়া হয় তার মধ্যে একটি অংশ হচ্ছে আমার কিছু ট্যাঙ্ক সেট আপ। তো অনেকের মাঝে একটি প্রশ্ন থেকে থাকে যে ভাই আপনার যে প্লাস্টিকের ট্যাঙ্কগুলো করে মাছ চাষ করেন এখানে কোনো প্রবলেম হয় কি না, অর্থাৎ ছিদ্র বা ফুটা হয় কি না, এই ধরনের প্রশ্নটা সচরাচর হয়ে থাকে। তো আজকে সেই কথাটি আপনাদেরকে বলতে যাচ্ছি যে আসলে সব জিনিসেরই সমস্যা আছে। যেমন আমার এই ট্যাঙ্কটা দেখেন, এটার নিচে আরেকটি পলিথিন বা প্লাস্টিক দেখা যাচ্ছে। এটা হচ্ছে হোয়াইট কালারের, একটা নিচে এটা একটা ইয়েলো কালারের ছিল। এটা কিন্তু আমার ফুটা হয়ে গেছে, এই যে টেপ দিয়ে রাখছিলাম, ওটা কিছুদিন চললো, এখন কোনোভাবে এটাতে পানি থাকতেছে না। তো তার জন্য আমি এখন যে কাজটি করেছি সেটি হচ্ছে নিচের প্লাস্টিকটার উপরে আরেকটি প্লাস্টিক আমি ভালো বাজার থেকে কিনে এনে এটাতে অ্যাড করে দিলাম। হ্যাঁ, দেওয়ার কারণে এখন এটা নতুন হয়ে গেল। হ্যাঁ, এখন আবার এটাতে মাছ দিয়ে রাখতে হবে। তো এরকম সমস্যা হয়। তো সচরাচর ন্যূনতম 2 বছর আমার কাছে টিকে, কার কাছে কীরকম আমি জানি না। 2 বছর একটা প্লাস্টিক অনায়াসে 2 বছর আমার কাছে থাকে, কোনো সমস্যা হয় না। তো আপনারাও চাইলে এইভাবে করতে পারেন, নষ্ট হলে এইভাবে আপনারা দিয়ে দিবেন। আর এমনিতেও আপনার তিরপাল বা সিমেন্টের যার যেটা খুশি করতে পারেন, কিন্তু যারা করেন প্লাস্টিকের ক্ষেত্রে তারা চিন্তিত হওয়ার কিছু নেই। সব জিনিসেরই সমস্যা আছে, সবার সমাধানও আছে। আপনাদের যদি প্লাস্টিকটা ফুটা হয়ে যায়, আপনারা এইভাবে উপরে আরেকটি মাছগুলো তুলে নিয়ে উপরে আরেকটি প্লাস্টিক দিয়ে দিবেন, ব্যাস ইনশাল্লাহ হয়ে যাবে। তো আশা রাখি সকলে বুঝতে পেরেছেন। যেমন এইটাও একটু দেখাই, এটা তো আমার মাছ, এগুলো কিছু কৈকার মাছ রয়েছে। দেখেন কত বড় প্লাস্টিক, এটা 2 বছর আপ হয়ে গেছে। আল্লাহর রহমত এখন পর্যন্ত ঠিক আছে, জানি না সামনে কী হবে, সকলে দোয়া রাখবেন। এখানেও এটাতে মাছ হচ্ছে, দেখেন কত বড় ট্যাঙ্ক। আরও আছে আমার, আমি অন্য অন্য ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি। তো এই বিষয়ে যদি কারো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি নিঃসন্দেহে ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এই প্লাস্টিক ট্যাঙ্কের বিষয়ে। তো সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।